আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দিস ইজ মেরু ফ্রম বিএলজিবি ওয়াইটি ইউটিউব চ্যানেল। তো আজকে আমি আপনাদের সাথে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। আমি আজকে আমার ফ্যামিলির জন্য নিয়ে আসছি সিঙ্গার ওয়াশিং মেশিন। আমার ঘরে মাত্র আমি আর আমার হাজব্যান্ড থাকি, তো সুতরাং আমাদের দুজনের জন্য একটা ছোট ওয়াশিং মেশিন হলে আমাদের এনাফ। তো তার জন্য আমি আজকে সিঙ্গার ওয়াশিং মেশিনটি কিনে আনছি। তো এটার মডেল হলো সিঙ্গার ওয়াশিং মেশিন S2S602CDA। এই যে এটা হলো ওটার ছবি। আর এটার ক্যাপাসিটি হলো, এটা হলো ভোল্টেজ ফ্রিকোয়েন্সি 220 ভোল্ট থেকে 50 হার্জ পর্যন্ত। এটা নেট ওয়েট হলো 11 কেজি আর গ্রস ওয়েট হলো 13 কেজি। আউটার কি লিখছে এটা, ডিমেনশন এগুলা ভাই আমি বুঝি না, জানি না। টিউব ক্যাপাসিটি হলো 6 কেজি। তো এইটার ভিতরে আমি যেটা ওখানে তাদের সাথে কথা বলে আমি জানতে পারি যে এটা আপনি একসাথে 12 থেকে 13-14টি কাপড় দিতে পারবেন। আর এটা হলো অটো না, নিজের কাপড়টি চিপড়িয়ে তারপর এটা নেড়ে দিতে হবে। এটা অটো কোনো কিছুই না, এগুলো সব হলো ম্যানুয়াল। তো আমি এখন এটা আনবক্সিং করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এটা হলো ফাইনালি আমার ওয়াশিং মেশিনটা। এটা হলো 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি তারা দিয়েছে। আর তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে এটা আসলে খুবই কার্যকর, কাপড় আসলেও ধোয়া হয়। এখন আমি ইউজ করিনি, জানবো ইউজ করার পর আপনাদের সাথে অবশ্যই ভিডিও করে শেয়ার করব যে আসলে এটা কতটাই কার্যকর, আপনারা কিনলে এটা নিতে পারবেন কি না। তো আমি এটা খুলে দেখাচ্ছি। এটা হলো ভিতরের সাইড, ইনসাইডটা এরকম। আচ্ছা, যে এখানে একটা টিউব দিয়ে দিয়েছে, এটা হলো পানি এন্ট্রি করার জন্য। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা হলো এখানে লাগাবেন, এটা হলো পানি ভিতরে এন্ট্রির জন্য, এটা এই পাইপটা দিয়েছে। আচ্ছা, আর এখানে হলো 2টা পয়েন্ট আছে। একটা হলো ওয়াশ টাইমার। ওয়াশ টাইমারটা হচ্ছে 0 থেকে, এখানে আপনি 1 2 3 মিনিটস, 6 মিনিটস, 9 মিনিটস, 12 আছে আর 15 আছে, হাইস্ট আছে 15 মিনিট পর্যন্ত। আর এটা হচ্ছে ওয়াশ সিলেক্টর। আচ্ছা, একটা আছে নর্মাল, একটা হলো জেন্টেল আর একটা হলো ড্রেন। আচ্ছা, নর্মালটা হলো আপনি হলো নর্মাল যেসব জামা কাপড় আছে আমাদের, শার্ট, টি শার্ট, তারপর মেয়েদের যে 3 পিস বলেন, যেসব জামা কাপড় আছে ওগুলো ধোয়ার জন্য। আর জেন্টেলটা হলো আপনাদের যে পুঁতিওয়ালা জামা কাপড় আছে, বোরকাগুলো আছে যেগুলো আপনার কাজ করা, তো ওগুলা হলো জেন্টেলটা দিবেন। আর ড্রেনটা হলো যখন পানিটা চলে যাওয়ার জন্য। আচ্ছা, এখানে প্লাগটা আছে 2 পিনের, এই যে 2 পিনের প্লাগ আছে। আর এখানে ড্রেনের যে পানিটা চলে যাওয়ার জন্য এই যে এখানে এই পাইপটা দেওয়া আছে, এটা হলো পানিটা চলে যাওয়ার জন্য। এই যে এটা আপনার ওয়াশরুম বা যেখান থেকে পানি যায় ওখানে আপনার কানেক্ট করে নিতে হবে। ভিউয়ার্স, এই ম্যানুয়াল সিঙ্গার ওয়াশিং মেশিনটার প্রাইস নিয়েছে 9,650 টাকা। তো আমি ভিডিওটি এরপর আপনাদের সাথে শেয়ার করব, যখন আমি এটা ইউজ করব, কীভাবে ইউজ করেছি আর কি ফিডব্যাক পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।